হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রেয়সী আর শ্রেয়সী টিপস চ্যানেলে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে। তো এই সময় যে কমন একটা প্রবলেম ছোট থেকে বড়দের সবারই যেটা হচ্ছে যে ঠান্ডা লেগে থাকা, টানা এই 2-3 মাস কিন্তু ঠান্ডা চলবে আর খুসখুসে কাশি লেগে থাকে আর সর্দি লেগে থাকে। তো তার জন্য অতিরিক্ত মাত্রায় ওষুধ না খেয়ে আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে কিছু খাবার মেনটেন করে এই কাশি, এই ঠান্ডা লাগার ব্যাপারটাকে যদি একটু কেয়ার করতে পারি, একটু যদি রিমুভ করতে পারি ঘরোয়া পদ্ধতিতে, তাহলে সেটা কিভাবে করব, তো সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠান্ডা লাগা, কাশি এইগুলোকে রিমুভ করার জন্য প্রথমেই আমি যার কথা বলবো সেটা হলো রসুন। আমরা যদি আমাদের রেগুলার খাবারের জায়গায় যদি রসুন রাখতে পারি, তাহলে এটা কিন্তু আমাদের ঠান্ডা লাগাকে অনেকটা রিমুভ করে। যেমন আমরা লাঞ্চের সময় যদি রেগুলার একটু রসুন, যারা আমরা বড় 5-6টা রসুনের কোয়া, আর যারা ছোট মোটামুটি 3-4 বছরের বয়সের যে ছোট বাচ্চারা রয়েছে, তাদের জন্য যদি অন্তত দুটো করেও রসুনের কোয়া খাওয়াতে পারি, সেটাকে একদম কাঁচা না খাইয়ে, কারণ অনেকে কাঁচা রসুন খেতে পারে না, তো করা যেতে পারে যে অল্প খুবই সামান্য একটু ঘিতে যদি রসুনটাকে হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়, আর লাঞ্চের সময় খাওয়ার প্রথম পাতে যদি একটু এই রসুনটাকে খেয়ে নেওয়া হয় রেগুলার ওয়াইজ, তাহলে কিন্তু আমাদের এই ঠান্ডা লাগাটা এটা অনেকটাই প্রিভেন্ট করে। বিশেষ করে কাশি এতে তো দূর হবেই। ঘিয়ের মধ্যে রসুন ভেজে খাওয়া, এটা যে শুধুমাত্র আমাদের ঠান্ডা লাগা বা সর্দি কাশিতেই সাহায্য করে তাই নয়, এটা কিন্তু আর্থ্রাইটিস রোগের যেটা কারণ, হাড়ের মধ্যে জেলটা ক্ষয়ে যাওয়া, সেই কারণটাকেও কিন্তু অনেকটা রিমুভ করতে সাহায্য করে। এই শীতের সময় আমাদের প্রত্যেক দিনের খাবারের তালিকা আরও একটা খাবার তো রাখতেই হবে, সেটা হচ্ছে আমলকি। কারণ আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অর্থাৎ 20টা অরেঞ্জের মধ্যে যে ভিটামিন সি পাওয়া যায় সেটা কিন্তু একটা আমলকিতেই রয়েছে। তাই আমাদের সারাদিনে অন্তত একটা আমলকি খেতেই হবে। তোমরা কাঁচা আমলকি ছাড়িয়ে নিয়ে একটু সামান্য লবণ দিয়েও খেতে পারো, আবার লবণ ছাড়াও খেতে পারো। আবার অনেক সময় আমলকি ছাড়াতে, অর্থাৎ আমলকির যে সিডটা থাকে সেই সিডটা থেকে আমলকিকে ছাড়াতে অনেক সময় যে প্রবলেম হয়, সেটারও একটা সহজ পদ্ধতি রয়েছে আমলকি ছাড়ানোর। সেটা হলো আমলকিকে সামান্য একটু বয়েল করে নাও। বয়েল করলে কিন্তু আমলকিটা খুব সহজেই ওই সিডটা থেকে খুলে বেরিয়ে আসে। সেই সামান্য হালকা যে ভাপা যে আমলকিটা থাকে, সেটাকে তোমরা হালকা একটু লবণ বা বিট লবণের সঙ্গে মিশিয়ে শুকিয়ে নিতে পারো রোদ্রে, বা সেটাকেও তোমরা রেগুলার ওয়াইজ সেটাকে খেতে পারো। আমাদের প্রত্যেক দিনের খাবার তালিকায় যদি এই রসুন আর আমলকি যদি রেগুলার বেসিসে থাকে, তাহলে আমাদের যে শুধুমাত্র ঠান্ডাটাই প্রিভেন্ট হবে তাই নয়, তার সঙ্গে কিন্তু আমাদের এনার্জি লেভেলটা অনেকটাই হাই হবে। কারণ এই দুটো খাবারই আমাদের এনার্জিকে অনেকটাই গ্রো করে তোলে। তো আজকের টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তার সঙ্গে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক জানিও। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে, আমার টিপসগুলো যদি তোমাদের পছন্দ হয় নতুন নতুন টিপস পাওয়ার জন্য, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।